এক সুন্দর সকালে জঙ্গলের এক বড় গাছে বসেছিল এক কালো কাক। তার ঠোঁটে ঝুলছে টাটকা এক টুকরো পনির। সে সেটা কোথা থেকে পেয়েছিল কেউ জানে না, কিন্তু পুরো বন জুড়ে পনিরের গন্ধ ছড়িয়ে পড়েছিল। গাছের নিচ দিয়ে যাচ্ছিল চালাক লালু শিয়াল। গন্ধটা পেয়ে তার চোখ চকচক করে উঠল। সে মাথা তুলে দেখে, আহা, কাকের ঠোঁটে পনির! তার জিভে পানি এসে গেল। লালু একটু ভেবে নিয়ে গাছের নিচে দাঁড়িয়ে মিষ্টি গলায় বলল, কাক প্রথমে চুপচাপ রইল। শিয়াল চালিয়ে গেল, আপনার কালো পালক যেন রাতের আকাশের মতো ঝকঝক করছে। শুনেছি আপনার গলাও নাকি অসাধারণ, একবার গান গেয়ে শোনান না রানী। কাকের বুক ভরে গেল গর্বে। সে ভাবল, এই শিয়ালও বুঝি আমার গানের ভক্ত। তারপর সে ঠোঁট খুলে জোরে কা কা করে গান ধরল, আর মুহূর্তেই পনিরটা পড়ে গেল নিচে। লালু শিয়াল সেটা কৌশলে মুখে নিয়ে বলল, আপনার গান সত্যি অসাধারণ রানী, তবে গানের আগে খাবারটা ধরে রাখা শিখুন। বলে হাসতে হাসতে চলে গেল। কাক তখন বুঝল তাকে বোকা বানানো হয়েছে। রাগে লজ্জায় তার মুখ লাল হয়ে উঠল। পরদিন সকালে কাক ঠিক করলো আজ সে শিয়ালকে একটা শিক্ষা দেবে। সকালবেলা সে একটা শুকনো পাউরুটি ঠোঁটে নিয়ে একই গাছে বসে রইল। কিছুক্ষণ পর লালু শিয়াল আবার এলো, গন্ধ পেয়ে। লালু বলল, আহা রানী, আজও তো আপনি রাজকন্যার মতো লাগছেন। কি সুন্দর আপনার ঠোঁটের এই খাবারটা, একটু গান শোনান না। কাক এবার ঠোঁট শক্ত করে বন্ধ রাখলো, শুধু চোখ টিপে হাসলো। লালু ভাবলো, বোধহয় আগের দিনের কথা মনে আছে, আজ আর বোকা হবে না। তখন সে অভিনয় করে বলল, না না রানী, আমি এখন চলে যাচ্ছি। ওই তো দেখুন, ঈগল পাখিটা আসছে, সাবধান। কাক ভয় পেয়ে মাথা ঘুরিয়ে আকাশের দিকে তাকালো, আর তখনই তার ঠোঁট থেকে পাউরুটি পড়ে গেল। লালু সেটা ধরে নিয়ে দৌড় দিল। কাক এবার সত্যি রেগে গেল। সে চুপি চুপি শিয়ালের পিছু নিল। লালু নদীর ধারে বসে পাউরুটি খেতে যাচ্ছিল। ঠিক তখন কাক গাছের ডাল থেকে ঝাঁপিয়ে পড়ে শিয়ালের মাথায় পাউরুটির অর্ধেক ফেলল, আর বলল, এই নাও বুদ্ধির বদলে ন্যায়, তোমার মতো ধূর্তরা শেষ পর্যন্ত নিজের ফাঁদেই পড়ে। শিয়াল হতভম্ব হয়ে গেল। সে হাসলো আর বলল, বাহ, আজ তুই সত্যি আমার চেয়ে বুদ্ধিমান প্রমাণ করলি রানী। সেদিন থেকে তারা একে অপরকে ঠকানোর বদলে বন্ধু হয়ে গেল।